আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমএজ রেসিপি অ্যান্ড ব্লগ। আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। কম বেশি অনেকেই আমরা বাগান করে থাকি, তবে সেটা হতে পারে কারো বাড়ির পেছনে, নয়তোবা কারো বাড়ির সামনে, নয়তোবা কারো বাড়ির ছাদের উপরে। তো এটা হলো গিয়ে আমার ছোট্টখাটো একটি শখের বাগান। এখান থেকে আমি তুলে নিচ্ছি বেশ কয়েকটি আলুর পাতা এবং এখান থেকে তুলে নিচ্ছি আমি সরিষে পাতা, যেটাকে আমরা সিলেটি ভাষায় বলে থাকি লাই শাক। এই লাই শাকটাকে বা সরিষা পাতাকে আমরা সিলেটিরা অনেকেই যে কোনো টাইপের মাছ দিয়ে ভর্তা খেয়ে থাকি, আর এই ভর্তাটি খেতে অনেক মজা হয়। এখানে বেশ কয়েকগুলা পাতা আমি তুলে নিচ্ছি। এটা হলো গিয়ে পুদিনা পাতা, তো আমি কয়েকটি পুদিনা পাতা তুলে নিচ্ছি। এই পাতাটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি পাতা। এটি এক ধরনের শাক, এটি আমি বাংলাদেশ থেকে এনে লাগিয়েছিলাম। এখানে বেশ কয়েকগুলা লাল শাক আমার হয়েছে, তো আমি তুলে নিচ্ছি বেশ কয়েকটা লাল শাকের পাতা। এই বাহারি রকমের পাতা দিয়েই আমি আজ আমার রেসিপিটি তৈরি করব। সো ভিউয়ার্স, চলুন তাহলে দেখে নিন। এখানে আমি আন্দাজ মতো কয়েক টুকরো পনির নিচ্ছি। পনিরটা আপনারা কম বেশি করে নিতে পারেন এবং এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চা চামচ লবণ এবং অ্যাড করে দেব হাফ টি স্পুন হলুদ পাউডার। এটাকে আমি এখন মিক্স করে নিচ্ছি। ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়ে একটি প্যানের মধ্যে তেল গরম করে ওইটা ভেজে নেব, পনিরটা ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। এবং ওইটাকে আমি হালকা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। হয়ে গেছে আমার পনির ভাজা এবং এটাকে আমি এক সাইডে তুলে রাখবো। পনির ভাজার জন্য আমি যে তেলটা নিয়েছিলাম সেই তেলটার মধ্যেই আমি বাকি প্রসেসটা করে নিচ্ছি। এ পর্যায়ে আমার কুচি করে কাটা পেঁয়াজগুলাকে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ এড করে নিচ্ছি এবং দিয়ে দিব পরিমাণ মতো হলদে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা কয়েকটি কাঁচা মরিচের সাথে মিশিয়ে নেব। শাকগুলো আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এটাকে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিনিট 2 মতন রান্না করব। প্রায় হয়ে গেছে আমার শাকটি। এখন আমি পনিরটাকে ঢেলে দিয়ে মিনিট 2 মতন রেখে দেব। গ্যাসটাকে রেখে দেব আমি একটু স্লো হিটে। এ পর্যায়ে আমার আরেকটি প্রসেস বাকি রয়ে গেছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি এবং কয়েকটি গার্লিক আমি আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম এবং সেটাকে দিয়ে দিচ্ছি এবং সেটাকে আমি ফ্রাই করে নেব হালকা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত। হয়ে গেছে আমার রসুন ভাজা।
এখন আমি এটাকে শাকগুলোর মধ্যে ঢেলে দেবো। এই প্রসেসটা আসলে এভাবে করলে এর স্মেলটা অনেক সুন্দর হয়। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার শাক পনিরের এই রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।